বাচ্চাদের অসুস্থতার সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর মধ্যে একটি হলো কাশি, যা শিশু অবস্থা বাচ্চাদের মধ্যে সবচেয়ে বেশি লক্ষণীয়, কারণ এটি খুবই কমন একটা সমস্যা। প্রায় প্রতিটি শিশু তাদের শৈশব অবস্থায় কোনো না কোনো সময় এই সমস্যা আক্রান্ত হয়, যেটা প্রতিটি শিশুর বাবা মাদেরকে অনেক বেশি উদ্বেগের সৃষ্টি করে। যদিও মাঝে মধ্যে কাশি হওয়াটা শিশুদের জন্য স্বাভাবিক এবং সাধারণ বিষয়, কারণ অনেক ক্ষেত্রে শ্বাস নেওয়ার সময় শিশুদের নিঃশ্বাসের সাথে চলে আসে বিভিন্ন রকম যন্ত্রণাদায়ক পদার্থ, যেমন ধুলাবালির কণা, ধোঁয়া এবং অন্যান্য পদার্থ। এছাড়া শ্বাসনালীতে তৈরি হওয়া শ্লেষা শরীর থেকে বের করার সময় শিশুদের কাশি হয়ে থাকে, আর এই কাশির ফলে এই পদার্থগুলি ফুসফুসের ভিতরে যেতে পারে না। অর্থাৎ কাশি শ্বাসনালীকে পরিষ্কার রেখে শ্বাসকষ্টের মতো ফুসফুসের বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। তবে শিশুর ক্রমাগত ও বারবার কাশি হওয়া শ্বাসযন্ত্রের পদার্থকে নির্দেশ করে, কারণ শিশুদের কাশি হওয়ার সবচেয়ে প্রধান কারণগুলোর মধ্যে একটি হলো শ্বাসযন্ত্রের সংক্রমণ, যার বেশিরভাগই ভাইরাস দ্বারা হয়ে থাকে, যেমন কমন কোল্ড, ফ্লু, ব্রঙ্কিওলাইটিস, ক্রুপ, নিউমোনিয়া এবং ব্রঙ্কিওল অ্যাজমা। এদের মধ্যে কমন কোল্ড বাচ্চার গলায় ও নাকে ভাইরাস দ্বারা সংক্রমিত হওয়ার কারণে হয়। ফ্লু মূলত ইনফ্লুয়েঞ্জা নামক ভাইরাস দ্বারা হয়ে থাকে, যা নাক, গলা, ফুসফুসের ব্রঙ্কাই ও অ্যালভিওলাইকে সংক্রমিত করে। ব্রঙ্কিওলাইটিস বাচ্চার ফুসফুসের ছোট শ্বাসনালীগুলিতে ভাইরাস দ্বারা সংক্রমিত হওয়ার ফলে ঘটে। ক্রুপের ক্ষেত্রে ল্যারিংস এবং ট্রাকেতে ভাইরাল সংক্রমণ ঘটে, যার ফলে বাচ্চা যখন কাশি দেয় তখন অদ্ভুত একটা আওয়াজ বের হয়, অনেকটা সিল জোর ডাকে সেরকম। মূলত শ্বাসনালী শুরু হয়ে যাওয়ার কারণে এরকমটা হয়ে থাকে। নিউমোনিয়া ফুসফুসের লোবস, ব্রঙ্কিওলস, অ্যালভিওলাই ও ইন্টারস্টিশিয়াল টিস্যুর মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাকের সংক্রমণের কারণে হয়। ব্রঙ্কিওল অ্যাজমা সরাসরি ভাইরাস দ্বারা না হলেও এটি একটি দীর্ঘমেয়াদী রোগ, যা শ্বাসনালীতে বিভিন্ন পদার কারণে ঘটে থাকে। অর্থাৎ পদার ফলে ফুসফুসের ব্রঙ্কাই ও ব্রঙ্কিওলস শুরু হয়ে ব্রঙ্কিওল অ্যাজমা সৃষ্টি হয়। এসব রেসপিরেটরি ইনফেকশন ছাড়াও আরও অনেকগুলি কারণ আছে, যেগুলির কারণে শিশুর ক্রমাগত বা বারবার কাশি হয়ে থাকে, যেমন অ্যালার্জিক রাইনিটিস, ক্রনিক সাইনোসাইটিস, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। পাকস্থলী থেকে নিঃসৃত অ্যাসিড খাদ্যনালীতে চলে আসার ফলে বুকে জ্বালাপোড়া সৃষ্টি হয়, যে থেকে বাচ্চার কাশির উপদ্রব হয়। সাধারণত খাবার খাওয়ার পরে এবং শুয়ে থাকা অবস্থায় কাশিটা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ফুলের রেণু, ধূলিকণা, পোষা প্রাণীদের লোম, সিগারেট বা তামাকজাত দ্রব্যের ধোঁয়া, বায়ু দূষণ, বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ, পারফিউমের তীব্র গন্ধের কারণে এবং বাচ্চার গলায় যদি কোনো কিছু আটকে যায়, তাহলে বাচ্চাদের বারবার কাশি হয়ে থাকে। তাই আপনার শিশুর যদি ক্রমাগত বা বারবার কাশি হচ্ছে দেখেন এবং সাথে শ্বাসকষ্ট, জ্বর বা ডিহাইড্রেশনের মতো অন্যান্য লক্ষণ থাকে, তাহলে অবশ্যই একজন পেডিয়াট্রিক ডাক্তারের পরামর্শ নেবেন।